হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আজকের কিচেন। আজকে সকলের প্রিয় একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ইলিশ মাছ খেতে আমরা কম বেশি সকলেই ভীষণ পছন্দ করি, আর ইলিশ মাছের নানান রকম পদ রান্না করে থাকি। ইলিশ মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, সেরকমই আমার আজকের রেসিপি। কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আপনাদের সামনে শেয়ার করব। আমার মাসিমাদের জানাই আন্তরিক শ্রদ্ধা, আমার ছোট ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কখনোই কিন্তু আমি সফল হতে পারবো না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের হাত যদি আমার মাথার উপর থাকে তাহলে অবশ্যই আমি একদিন সফল হতে পারবো। তো দেখো, একটা 1 কিলো ওজনের কিন্তু আমি ইলিশ মাছ নিয়েছি। সেই ইলিশ মাছটাকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। ইলিশ মাছ কাদের কাদের বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ইলিশ মাছটা ফ্রেশ ছিল এবং খুব সুন্দর ছিল ইলিশ মাছটা। তো দেখো, আমি একটা কলা পাতা নিয়ে এসে, আমার ইচ্ছে হলো কলা পাতায় আমি ইলিশ মাছটা, খুব কাটার একটা শখ ছিল, আমি সেটাই আমি করলাম। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সমর্থনে আমার অনুপ্রেরণা। দেখো বন্ধুরা, ইলিশ মাছটায় কিন্তু প্রচুর ডিম ছিল। কি ইলিশ মাছের ডিম কারা কারা বেশি পছন্দ করো? ভালো লাগে তো? হ্যাঁ, ঠিক ধরেছ, আমারও কিন্তু ইলিশ মাছের ডিম খুবই ভালো লাগে। আর আমাকে জানো তো, এবার আমি দেখো ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে আমি নুন, হলুদ আর আমি লাল লঙ্কার গুঁড়ো আমি দিলাম, আর তার সঙ্গে আমি দিলাম সরিষার তেল। বাহ, ইলিশ মাছে সরিষার তেল দিয়ে মাখবো না তাই কি কখনো হয়? সরিষার তেলটাই তো হচ্ছে আসল, তাই না বন্ধুরা? তো আমি খুব সুন্দর করে আমি মশলাগুলো দিয়ে আমি ইলিশ মাছটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি একটা দেখো, একটা বাটিতে আমি মাছের ডিমগুলোকে নিয়েছি আলাদা করে, আমি সেটাও নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি। এবার একটা আমি প্যান বসিয়ে দিলাম, সেই প্যানে আমি সরিষার তেল দিলাম। আমি সরিষার তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে আমি ইলিশ মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা ভাবে ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না বন্ধুরা, কারণ ইলিশ মাছ বেশি করে ভাজলে কিন্তু স্বাদ থাকে না। অল্প করে আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, ডিমওয়ালা ইলিশ কিন্তু বেশ জমবে গরম ভাতের সঙ্গে, কি বলো, তাই না? আমি মাছগুলো ভেজে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। এবার আমি মাছের যে ডিমগুলো ছিল, আমি সেই ডিমগুলোকেও আমি আলাদাভাবে আমি তেলে কিন্তু ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের ঝোল, আহ, আর কি চাই বন্ধুরা? কোনো সবজি লাগবে না। এবার আমি কড়াইয়ে ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিলাম 2টো শুকনো লঙ্কা, দিলাম পেঁয়াজ এবং জিরে পেস্ট করে রেখেছিলাম সেই বাটাটা দিলাম আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, সামান্য নুন দিলাম, আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। আমি 2 মিনিট মতো আমি মশলাটাকে সুন্দরভাবে দেখো কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন, আমি ঠান্ডা জলটাই দিয়েছি। তারপরে 3 মিনিট জলটাকে ফুটিয়ে আমি ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম।
আমি ঢাকনা দিয়ে আমি 3 মিনিট ওয়েট করলাম। দেখো ঝোলটা কি সুন্দর টকবক টকবক করে ফুটে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু কালার হয়েছে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। এবার আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল কাঁচা লঙ্কা দেবো না তাই কখনো কি হয় বন্ধুরা? ওহ কি সুন্দর লাভলি, দারুণ দারুণ কালার এসেছে। দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। ওহ দেখেই জিভে জল চলে আসছে। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।